একটা আমার সেই ইউনিভার্সিটি না আমি আনছি সুনামগঞ্জ থেকে একদম সিলেকশন একদম বর্ডার ক্রস যেদিন বর্ডার ক্রস করছে তারপরে দিন নিয়ে আসছি মানে চাকমা দিয়ে আনাইছি বর্ডারটা চাকমা দিয়ে ক্রস করে এটা আমার বন্ধুর এখান থেকে আনছিলাম অনেক রিক্সে আনা হয়েছে চুলের মতো ব্যাগে করে আনছিলাম 1500 টাকা দিয়েছিলাম সব মিলে আমার 2,500 টাকা মতো খরচ হয়েছে হ্যাঁ না না ধন্যবাদ না ভাই ধন্যবাদ ছিল মারা গেছে আমার ছিল সাদা এটা তোমার হ্যাঁ এটি কার ভাই কত মেরা ব্যস্ত আছে হ্যাঁ এটি আপনি দাম চেয়েছেন কত হ্যাঁ বাচ্চা না বড় আমার ছিল এই জন্য জিজ্ঞাসা করলাম বাচ্চা না বড় পায়রা দেখবো অসুখ হয়ে গেলে যেমনে আছে এমনি পছন্দ নেই ভাই না জানা ভাই কত করে ব্যস্ত আছে দাম আমার ছিল বাচ্চা না বড় দেখবো অসুখ হয়ে গেলে